হ্যালো ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বাংলা টপ টেক প্রো ইউটিউব চ্যানেলে। আজকে আমি বয়া M1 মাইক্রোফোন আনবক্সিং করে দেখাবো এবং এটার ফুল রিভিউ করে দেখাবো। যদি আপনারা ছোটোখাটো ভিডিও শুটার হয়ে থাকেন বা আমার মতো খুদে ইউটিউবার হতে চান, তাদের জন্য অতি প্রয়োজনীয় একটি মাইক্রোফোন হচ্ছে বয়া M1 মাইক্রোফোন। যেই মাইক্রোফোনটি ইতিমধ্যেই অনেক ইউটিউবার এটা নিয়ে রিভিউ করে ফেলেছেন এবং প্রশংসিত হয়েছেন, যেটা খুবই সুন্দর একটি মাইক্রোফোন। এটা ব্যবহার করে দেখতে পারেন আপনি যদি ইউটিউবার বা ভিডিও শুটার হয়ে থাকেন। তো এটা হচ্ছে বয়া M1 মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি আপনারা ব্যবহার করতে পারেন এবং এটার অরিজিনাল মাইক্রোফোন আপনারা কীভাবে চিনবেন সেটা সম্পর্কে আমি বলে দেব। এতে অরিজিনাল মাইক্রোফোনটি আপনারা কিনতে পারবেন এবং যেটা ব্যবহার করে আপনারা সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাদিকুল ইসলাম। আজকে আমি দেখাবো বয়া M1 মাইক্রোফোন আনবক্সিং এবং ফুল রিভিউ। তো চলুন শুরু করা যাক। আমি এখন দেখাবো বয়া M1 মাইক্রোফোন। এটা আমি ভিডি শপ থেকে অনলাইনে অর্ডার করেছিলাম, যেটা এই মাইক্রোফোনটা সব জায়গায় অরিজিনালভাবে পাওয়া যায় না। তো আমি এখান থেকে মাইক্রোফোনটি অর্ডার করেছি। মাইক্রোফোনটি খুবই ভালো, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এই হচ্ছে বয়া M1 মাইক্রোফোন। এখন আমি এটা আনবক্সিং করে দেখাবো এটার ভিতরে কি কি রয়েছে এবং আপনারা কিভাবে এটি চিনবেন, আসলে অরিজিনাল মাইক্রোফোন কিভাবে চিনবেন। এটার মধ্যে ফিচার্সগুলোর মধ্যে রয়েছে ক্লিপ অন মিক, অর্থাৎ এখানে একটা ক্লিপ রয়েছে এবং এর সাথে একটি মাইক্রোফোন এবং এবং এটা হচ্ছে ওমনি ডিরেকশনাল কন্ডেন্সার মাইক্রোফোন এবং হাই কোয়ালিটি অডিও রেকর্ডিং এবং লো হ্যান্ডিং নয়েজ, অর্থাৎ নয়েজ একদমই কম হবে। এবং এটা রয়েছে কিউআর কোড, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন আসলে অরিজিনাল প্রোডাক্টটি আপনারা পেয়েছেন কিনা। তো আমি এটা এখন আনবক্সিং করছি। প্রথমে এটা খুলছি। খোলার ভেতরে আমরা প্রথমেই দেখব যে এটার ভেতরে একটি কালো রঙের ব্যাগ রয়েছে, যে ব্যাগটি কিন্তু অরিজিনাল মাইক্রোফোন ছাড়া অন্যান্য মাইক্রোফোনের মধ্যে এই ব্যাগটি থাকে না। এটাই হলো আসলে চেনার রূপ, যে আমরা অরিজিনাল মাইক্রোফোন চিনবো এই ব্যাগ দেখে। এবং এটার ভিতরে রয়েছে দিক নির্দেশনামূলক কিছু তথ্যাদি, যেটা থেকে আমরা জানতে পারবো। এটা হলো ওয়ারেন্টি কার্ড। এটা 6 মান্থের ওয়ারেন্টি থাকে এবং এটা হচ্ছে দিক নির্দেশনামূলক, এখান থেকে জানতে পারবো মাইক্রোফোন সম্পর্কে। তো মাইক্রোফোনটি কীভাবে ব্যবহার করতে হবে এবং এটি কীভাবে আমরা ব্যবহার করবো সেটা দেখাই দিচ্ছে। এবং আমরা এখান থেকে জানতে পারবো যে এটা কীভাবে সেট আপ করতে হবে, ব্যাটারিটা কীভাবে লাগাতে, এবং মাইক্রোফোন সম্পর্কে যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে। এখন ব্যাগের ভিতরে আমরা দেখব যে কালো ব্যাগের মধ্যে কি কি রয়েছে। এবং প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে একটি সিলিকা জেল রয়েছে, যেটা সুরক্ষার জন্য দেওয়া হয় সাধারণত। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাগের ভিতরে অনেকগুলো জিনিস রয়েছে, যেটা হচ্ছে একটি বিগ কেবলের মাইক্রোফোন এটি, যেটা অনেক লম্বা কেবল রয়েছে এবং এটার মধ্যে একটা অ্যাডাপ্টার রয়েছে। মাইক্রোফোনটি অনেক সুন্দর ও কালারফুল ব্ল্যাক রঙের। তো এটার ভিতরে দেখব এখন কি রয়েছে। এটার ভিতরে মাইক্রোফোনের যে নয়েজ কাভার সেটা রয়েছে এবং একটি ব্যাটারি দেখতে পাবো, যে ব্যাটারিটা হচ্ছে LR44 ব্যাটারি। এবং এটার মধ্যে কেবল রয়েছে, আপনারা যদি এটি অন্যান্য প্লেয়ারে চালাতে চান সেটার জন্য কেবল রয়েছে। মাইক্রোফোনটির ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 65 হার্টজ থেকে 18 কিলোমিটার হার্টজ। এবং এখানে একটি ব্যাটারি দেখতে পাচ্ছি আমরা।
যে ব্যাটারিটি ছাড়া কিন্তু মাইক্রোফোনটি অন হবে না এবং মাইক্রোফোনে কথা বলা সম্ভব না। তো ব্যাটারিটি আমি এখন সেট আপ করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা প্যাচ, অর্থাৎ প্যাচটা খোলার মাধ্যমে আপনারা ব্যাটারিটি ভিতরে ভরতে পারেন। তো আমি এখন ব্যাটারিটি ভরে দেখাবো। ব্যাটারিটি ভরার পরেই কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে কথা বলা যাবে। তো এইভাবে আমরা ব্যাটারিটি ঢোকাবো। দেখতেই পাচ্ছেন ব্যাটারিটি সুন্দরভাবে বসে গিয়েছে। এবার কভারটি লাগিয়ে দেব এখানে। আবার ঠিক একইভাবে প্যাচ দিয়ে এটা লাগাতে হবে। এই অ্যাডাপ্টারটি কিন্তু 1 or 4 ইঞ্চি অ্যাডাপ্টার, এটা ওয়াইড স্ক্রিন এবং এটা হচ্ছে নয়েজ রিমুভার, যেটা লাগিয়ে নিলে বাহিরের কথাবার্তা একটু কম শোনা যাবে। এখন আমি কথা বলতেছি বয়া M1 মাইক্রোফোন দিয়ে, যেটা দিয়ে নয়েজটা কিন্তু মোবাইলের রেকর্ডের চেয়ে একটু কম নয়েজটা শোনা যাচ্ছে। তো মোটামুটি কাজ শেষ, এটা লাগানো, এবং রয়েছে এখানে একটা ক্লিপ, যে ক্লিপটা আমরা সাধারণত আমাদের কলারের মধ্যে লাগিয়ে থাকি এবং এটাতে রয়েছে অনেক বড় তার, অর্থাৎ যেটা নিয়ে আপনি পুরো রুমের ভিতরে অডিওটা কভার করতে পারবেন। এতে আপনার অনেক সুবিধা হবে আর কি, এবং তারটিও অনেক লম্বা, অনেক দূর থেকে আপনি কথা বলতে পারবেন মাইক্রোফোন দিয়ে। তো আপনার প্রয়োজন অনুযায়ী তারটি খুলে নেবেন এবং আবার এটা চাইলে গুছিয়ে রাখতে পারেন। এখানে একটি পেছানো রয়েছে, যেটা দিয়ে আপনি এটা আটকে রাখতে পারবেন। তো এখন আমি এটা দেখাবো যে যদি আপনারা এটা বিভিন্ন সাউন্ড বক্সের মধ্যে লাগাতে চান, তাহলে আরও একটি কেবল লাগবে। যেই কেবলটা এখানে দেওয়া আছে, এই কেবলটা ভিতরে দিতে হবে। এই কেবলটা দেওয়ার মাধ্যমে আমরা শুধু বক্সে বা বিভিন্ন যে মাইকগুলো আছে সেগুলোর মধ্যে কথা বলতে পারবো। আর যদি মাইক বা সাউন্ড বক্স ছাড়া আমরা ফোনের মাধ্যমে কথা রেকর্ড করতে চাই, বা ক্যামেরা বা পিসিতে আমরা রেকর্ড করতে চাই, তাহলে কিন্তু এই কেবলের প্রয়োজন নেই। আর যদি আপনারা সাউন্ড বক্সের মধ্যে কথা রেকর্ড করতে চান, তাহলে এই কেবলটি লাগিয়ে নেবেন। এতে আপনারা অতি সহজেই এই মাইক্রোফোন দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আপনারা কথা বলতে পারবেন, যেটা অনেক সুন্দর ভয়েসের শোনা যাবে এবং নয়েজটা একটু কম শোনা যাবে। তো আমার এটা প্রয়োজন নেই, আমি এটা খুলে নিচ্ছি এবং এখানে আমি আহ, যেটা আছে সেটাই ফোনের জন্য এটা লাগিয়ে নিচ্ছি। আমি আরও একটু বলে রাখি যে এই মাইক্রোফোনের ওয়েট কিন্তু একদমই কম, অর্থাৎ এটা মাইক্রোফোনের 2.5 গ্রাম, যেটা মাইক্রোফোনটি অনেক আকর্ষণীয় এবং পাওয়ারফুল। যে মডেলটা, এটা হচ্ছে মডেলটা হচ্ছে 18 গ্রাম। তো বয়া M1 মাইক্রোফোনটি আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন, অনেক সুন্দর। কিন্তু আপনারা অনেক সময় প্রতারিত হয়ে থাকেন 300-400 টাকার মাইক্রোফোন কিনে, কিন্তু সেটা না কিনে আপনারা যদি বিডি শপ থেকে এটা কিনে থাকেন, তাহলে অরিজিনাল মাইক্রোফোন পাবেন আশা করছি। আমি সেখান থেকেই নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা এটা অর্ডার করতে পারবেন। তো এখানে রয়েছে কিউআর কোড, যেটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আসলে পণ্যটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো এটা অরিজিনালের জন্য আপনারা কিউআর কোডটি, অথেন্টিক কোডটি মোবাইল লেভেলার মাইক্রোফোন মাইক্রো ক্রেবেট, যেটা অনেক সুন্দর একটি মাইক্রোফোন, যেটা আপনার ফোন বা পিসি বা ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। সুন্দর একটি স্পেসিফিকেশনের মাইক্রোফোন এটি, এবং এটা যদি আপনারা অর্ডার করেন, তাহলে এটা 6 মান্থের ওয়ারেন্টি রয়েছে। এবং এটা অর্ডার করার জন্য আপনারা এটার মূল্য হচ্ছে 1000 টাকা। আমি ঢাকার বাইরে বলে আরও 100 টাকা বেশি। আর এখান থেকে আপনারা একটা বাইকের অধিক অর্ডার করতে পারেন, এবং যদি পূর্বেই টাকা দিয়ে থাকেন, তাহলে এটার মধ্যে পেড লেখা থাকবে, এবং তারা সুন্দর করে একটি থ্যাংক ইউ দিয়ে দিবে যে আপনি এটা অর্ডার করেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তো তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।